চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বুকে ধরিব জড়ায়, চরণ ধরিতে। আজ আমরা আমাদের বাড়িতে দত্ত পরিবারের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উপলক্ষে আমরা একটা আয়োজন করেছি। তো সেই আয়োজনের আমি কিছু সামান্য রবীন্দ্রনাথের নিয়ে কিছু বলতে জানাচ্ছি। রবীন্দ্রনাথ 7ই মে 1861 খ্রিস্টাব্দ, বাংলার 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ, কলিকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। তো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিশিষ্ট কবি এবং দার্শনিক। জনগণ মনোরধি এই সঙ্গীতটি উনি লিখেছিলেন। উনি 17 বছর বয়সে তিনি ইউনিভার্সিটি কলেজে লন্ডনে গিয়ে উচ্চশিক্ষার জন্য চলে যান। উনি 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। এরকম বিভিন্ন উনি করে গেছেন। তো যাই হোক, আমি এইটুকু বলে আমি রবীন্দ্রনাথের শেষ করছি। নমস্কার। দামোদর শেঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো, মুটকিতে ঘি এনো। জলপাইগুড়ি থেকে এনো কই চিয়ন। চাটনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি। চিনে বাজারের থেকে এনো তো গরম চা। কাকড়ার ডিম চাই, চাই যে গরম চা। না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন। কলেবর খাটো নয়, 3 মণ প্রয়োজন। খোঁজ নিয়ে ঝরিয়াতে জিলিপির রেটকি সমাপ্ত। নূতন দেখা দে কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দে কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন তোমার সুর শোনায় যে ঘুম ভাঙা
রমণীয় সুর শোনায় জাগরণের সঙ্গিনী সে, তারে তোমার পরশ দিও, তোমার সুর শোনায় যে ঘুম ভাঙা, সে ঘুম আমার রমণীয় সুর শোনায়। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। অমূল ধবল কালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী পা। অমূল ধবল কালে লেগেছে কোন সাগরে পার হতে আনে কোন সুদূরের ধাম, কোন সাগরে পার হতে আনে কোন সুদূরের ধাম, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী পা। 2 বিঘা জমি, শুধু বিঘে 2 ছিল মোর ভূমি, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝে চলবেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাবু জানো তো হে করেছি বাগান খানা, পেটে 2 বিঘে, প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে করিবে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পার চরণ আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গান
সময়। ওই যে কারা আসতেছে, ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেমন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতের লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, একটা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো,